হলুদ করা যাবে? হলুদ না, সব অল আইটেম করতে পারবেন। আচ্ছা আচ্ছা, আস্তা হলুদ কিন্তু এটা ভিতরে আপনারা বাকি করতে পারবেন, যে কোনো জায়গায় ইউজ যে করা কোনো যাবে। জায়গায়। যারা চাচ্ছেন যে বাসা বাড়িতে আমি অনেক সব ধরনের কাজ করতে চাই, হলুদ মরিচ সব অল আইটেম, তাদের জন্য কিন্তু এটা পারপাস। এবং যারা রেস্টুরেন্টে অল টাইম করতে যাচ্ছেন কমার্শিয়াল ভাবে, এবং ব্লেড যেটা আছে সম্পূর্ণ স্টিল হবে, এটা তিনটা, এবং ব্যাক সাইড কিন্তু মেটালের হবে। সবকটাই তেমন হবে? সবকটাই এরকম মেটাল হবে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারো স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আর আজকে কিন্তু আমরা চলে আসলাম সেই মিয়াকো হোলসেল জোনে। আর আমাদের সাথে বরাবরের মতো কিন্তু কাউসার ভাই রয়েছে। তিনি আজকে আমাদের ভালো মানের কিছু ব্লেন্ডারের কালেকশন দেখাবে। তো চলুন তার কাছ থেকে এই ব্লেন্ডারগুলো আমরা দেখে নিই। আসসালামু আলাইকুম কাউসার ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই? এখানে তো আপনারা ব্লেন্ডারের মেলা বসেছেন মনে হইতেছে। জি জি, এখন কমার্শিয়াল কিছু ব্লেন্ডার দেখাবো, যেটা বাসা বাড়িতে প্লাস রেস্টুরেন্টে উভয় আপনি ইউজ করতে পারবেন, অর্থাৎ যে কোনো জায়গায় ইউজ যে করা কোনো যাবে। জায়গায়। যারা চাচ্ছেন যে বাসা বাড়িতে আমি অনেক সব ধরনের কাজ করতে চাই, হলুদ মরিচ সব অল আইটেম, তাদের জন্য কিন্তু এটা পারপাস। এবং যারা রেস্টুরেন্টে অল টাইম করতে যাচ্ছেন কমার্শিয়াল ভাবে, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি। আচ্ছা আচ্ছা, তো এখানে তো আমরা দেখতে পাচ্ছি দুই তিনটা, এখানে কি কি ডিফারেন্স আছে কিছু? এটা ভিতরে আছে 1400 ওয়াটের আছে এবং 2000 ওয়াটের, দুইটা ব্লেন্ডার নিয়ে আসছে। তাহলে আপনি আমাদের এক একটা করে দেখেন আজকে। প্রথমে 1400 ওয়াট দেখান। 1400 ওয়াটের যেটা আছে, বড়দের চারটা আছে, এটার ভিতরে কিন্তু আপনি যত ধরনের জুস লাচ্ছে সব কিন্তু করতে পারেন। এটা ক্যাপাসিটি কিন্তু 2 লিটার হবে। এই বড়টা হবে 2 লিটার? 2 লিটার ক্যাপাসিটি হবে। হ্যাঁ, আর যেটা মাঝারিটা আছে, যত ধরনের আপনারা ভিজা মশলা আছে সবকিছু কিন্তু মাঝারিটা করবেন। সব ভিজা মশলা অল আইটেম, ভিজা যত আইটেম আছে সবকিছু আপনি ব্লেডটা দেখেন তো আমাদের। ব্লেড যেটা আছে সম্পূর্ণ স্টিল হবে, এটা তিনটা, এবং ব্যাক সাইড কিন্তু মেটালের হবে। সবকটাই তেমন হবে? সবকটাই এরকম মেটাল হবে। আচ্ছা আচ্ছা, আর যেটা ছোটটা দেখেন, ছোট যেটা আছে শুকনো মশলা যা আছে, শুকনা যত অল আইটেম, শুকনা কিন্তু ছোটটাই করবেন, শুকনো আইটেম। হলুদ করা যাবে? হলুদ না, সব অল আইটেম করতে পারবেন। আচ্ছা আচ্ছা, আস্তা হলুদ কিন্তু এটা ভিতরে আপনারা বাকি করতে পারবেন। যারা চাচ্ছেন যে না আমি আর দিতে চাচ্ছি না, হলুদটা আমি বাসায় বসে খেতে চাচ্ছি, তার জন্য কিন্তু এগুলো। অর্থাৎ স্বাস্থ্যসম্মত ভাবে যে মশলা করতে চান তারা কিন্তু বাসায় বসে এটা করতে পারবে। এটাই করতে পারবেন। আচ্ছা, আর এটার প্রাইস আপনার কত টাকা? এটা প্রাইস একটা হোলসেল প্রাইসে মাত্র 7000 টাকা। ওকে, আর আপনারা তো হোলসেলে বিক্রি করেন, যে কেউ ব্যবসাও করতে পারবে আপনাদের কাছ থেকে ব্যবসা করতে পারবে, যোগাযোগ করবেন নাম্বারে, সরাসরি অথবা দোকানে ভিজিট করতে পারবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু প্রোডাক্ট দেওয়া যাবে। তো এখন আমরা 2000 ওয়াটটা দেখি। এখন 2000 ওয়াট যেটা আছে, এই যে আপনার বড় জারটা কিন্তু 3 লিটার ক্যাপাসিটি, অনেক বিগ সাইজের হবে। আচ্ছা, হ্যাঁ, এটা অনেক বড় সাইজের। ওয়াও, দেখেন এত বড় কিন্তু আপনার রেস্টুরেন্টের প্রয়োজন হয়। রেস্টুরেন্টে যারা রেস্টুরেন্ট দিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। এবং মাঝারি যে জারটা আছে, এটা কিন্তু 2 লিটার ক্যাপাসিটি, এবং ছোট যেটা জার আছে শুকনো মশলার জন্য, শুকনো মশলা 1.2.5 লিটার হবে। আচ্ছা আচ্ছা, তো এইগুলো তো মোটরগুলো কপার মোটর হবে, তাই না? 100% এগুলো কপার মোটর হবে। আর এটার প্রাইস কেমন রাখতেছেন? এটা প্রাইস যা 2000 ওয়াট নিতেছেন তার জন্য প্রাইস থাকে মাত্র 8000 টাকা। ফিক্সড প্রাইস 8000 টাকা হলে কিন্তু ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে নিতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু কুরিয়ার চার্জ অবশ্যই যোগ হবে। তো আপনারা কিভাবে দিয়ে থাকেন ঢাকার বাইরে, ঢাকার ভিতরে? ঢাকার ভিতরে দিয়ে থাকি, হোম ডেলিভারি সিস্টেম আছে ঢাকার ভিতরে আমাদের, এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সিস্টেম আছে। সেক্ষেত্রে কিন্তু আপনার বিকাশের 20% টাকা অ্যাডভান্স করতে হবে, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, এবং বাদ বাকি কিন্তু কন্ডিশনে ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে কিন্তু আমাদের ডেলিভারি বয়ের কাছে দিয়ে দিলেই হবে। তো এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে ভাই? এর জন্য 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। সার্ভিস ওয়ারেন্টি, ওকে। কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। মিয়াকোর মালের জন্য, এনি মাল, মিয়াকোর যে কোনো মালের সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা সার্ভিস দিবেন? অবশ্যই সার্ভিস দেবো। আচ্ছা, আর যদি সরাসরি কেউ আসে সেক্ষেত্রে আপনারা কিভাবে আসতে পারে আপনাদের এখানে? যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, সেক্ষেত্রে আমাদের শোরুমের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায় 9697 এর দোকান, মিয়াকো হোলসেল জোন। তো আপনারা তাদের এই লোকেশন অনুযায়ী অবশ্যই তাদের শপে আসবেন এবং ভিজিট করে দেখবেন। তার শপে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট। আচ্ছা, যে ধরনের প্রোডাক্ট, মিয়াকোর অল আইটেম, যে আইটেম চাচ্ছেন আপনারা কিন্তু সেই আইটেম নিতে পারবেন। ওকে, তাদেরকে এখানে ভিজিট করে আপনাদের পছন্দের মতো প্রোডাক্ট নিতে পারেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।